বুদ্ধি দাও, চোরটাকে বুদ্ধি দাও। 100 টাকা, না 10 টাকা দান করবো। কিসের আওয়াজ হলো? এ কি, পাখি কলাগুলো কোথায় গেল? কেউ খেয়েছে? ওই, একটু আগে ঠাকুর ঘরে কে ছিল? তুই নয় তো? ও তুই? আমি তো একবারও জিজ্ঞাসা করিনি কে কলা খেয়েছে, আমি তো জিজ্ঞাসা করেছি কে ছিল। ধরা পড়ে গেলি তো? নে আপেলটা খা, আমি আরো কিছু আনছি। হ্যাঁ নে, ছোলা খা, জ্বালিয়ে খেয়ে। অনেক আদিক্ষেতা হয়েছে, এবারে খেয়ে উদ্ধার কর।